আরে ছিটতে হবে না, ভাঙতে হবে আমরা এখন দেরি করতে পারবো না। লেটস গো। অবস্থা দেখো ও মাই গড, গাড়ির অবস্থা। তো গাইস, আমরা সময় পাই না যে আপনারা সবাই এত ফেসবুকে ফটো টটো আপলোড মারেন, কাশফুল, সেই জন্য হাঁটতে আসলাম আমরা কাশফুলের একটা এলাকাতে। তো সেখানে ও রে বাপ এত আকাশ সবুজ কিল্লাই। তো আমরা অনেক কষ্ট করে আসলাম, অ্যান্ড এখান থেকে লাইটের একটু স্বল্পতা আছে। তো এখানে অ্যাম্বুলেন্সও খুবই একটা যাচ্ছে না, তো একটা তাল আমরা কিছু নেব, ওই যে এই সাইডে। তো সে নেবে, সে কাশফুল নিতে চায়, মানে আমি তার সাথে আছি। তো বন্ধুরা, আপনারা তো জানতেই পারতেছেন এই সময়টা যেন কি একটা কুত্তার লেজের মতো কাশফুল। তো কাশফুল, আরে ছিটতে হবে না, ভাঙতে হবে কিন্তু ভাঙে। তো এখানে একটা অবস্থা কি, আহা রে, কি কষ্ট রে, কষ্ট। ওই তো যাবে হ্যাঁ, এটাই হবে। সো গাইস, আপনারা একটু খেয়াল করুন, তার কাশফুল লাগবেই, মানে ফেসবুকে সবাই ছবি দিচ্ছে, তারও ছবি দেওয়ার খুবই ইচ্ছা, তার ফুলই লাগবে। আমি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আমার গাড়িতে স্পিড ছিল 96 অবস্থায় সে আমারে বলল কি যে আমার ফুল লাগবে। মাথা নষ্ট হয়ে যায় না ভাই, আমি গাড়িটা আস্তে করে থামায়ে আমি ওরে ভাই কিচ্ছু বলিনি, আস্তে করে আনছে এইখানে। দেখি তাই সে কি করে, সে ফুল ছিটতে আছে। আরে ভাই, তুমি ওইখানে একটু যাও, তোমার কটা ছবি নেই, মানে এইখান থেকে নেই, তারপরে হচ্ছে শ্যুট নিবা নেই। ঠিক আছে। তো এই সাইডটাতে খুব রোদ, তবে হচ্ছে আকাশটা খুব ভালো, আকাশটা খুব ভালো লাগছে। কাশফুলের কাহিনীটা কি, এই যে সবাই এই সময় এসে কাশফুল করতেছে, কাশফুলের কাহিনী আগমনের আভাস এটা। আচ্ছা, মার আগমনের আভাস। আচ্ছা, বুঝতে পারছি। এই জায়গাটা খুব ভালো লাগতেছিল, কিন্তু লাইটটা আপনাদের আমি খেয়াল করতে পারতেছি যে লাইটটা ওই সাইড দিয়ে খুব আসতেছে, সেজন্য ভালো ফুটেজ দেখানো সম্ভব না। তারপরেও আমি আপনাদের চেষ্টা করব দেখানোর জন্য। আসলে আমি সাংবাদিক না, আমি কোনো সাংবাদিক না ভাই, তারপরেও আমি এটা ওয়াও সে হোয়াটে আমার আহা এ কি সব সাইড দিয়ে সুন্দর লাগতেছে, কারণ কাশফুল অলওয়েজ সুন্দর। অ্যান্ড লাইট, মানে এখানে কালার ছাড়াই ওয়াসাম। সো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুটেজ। সো ফার্স্ট অফ অল আমি ফুটেজের জন্যই সে এখানে কাশফুলের আড়ালে আছে, এখানে অনেকগুলো কাশফুল। তো আপনারা ভাববেন না আমি কোনো সাংবাদিক ভাই, আমি আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, আপনাদেরই আপনজন। নো আমাকে লাগবে না, আমার কোনো সমস্যা নেই, যদি আর কটা লাগে। তো আমি হাত দিয়ে করে দেবো। যে আচ্ছা, আমার তো মনে হয় না যেটা ধরার কিছু আছে, এখানে ধরার কিছু নেই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা ভাই রাস্তার পাশে ধুলো লাগতেছে, এরা সেদিকে তাদের কোনো খেয়াল নেই। তো সমস্যা নেই, তো এখানে জায়গাটা খুব সুন্দর, আমার তো এই জায়গাটা ভালো লেগে গেছে, যার জায়গাটা ওয়াও। তো আমি তার সাথে আছি, সে যাচ্ছে কাশফুলের পেছনে। ছোট তার হাতে কিন্তু সাউন্ড বক্স আছে,
সে আবার গাড়িতে সাউন্ড বক্স শুনে, গান শোনে। রান্না যে পাটা ইয়ে হয়ে গেছে। ওকে, তাহলে হচ্ছে আমরা এখন যাবো। ছবি উঠবে কি উঠবে না তোমার ফোনটা দিয়ে ওই সাইডটা। তো এখানে একটা জিনিস, গরুতে তোমার ব্যাগটা নিয়ে যাব। তো এখানে আছি আমরা বালির ভিতরে, বালি চারিদিকে বালি, আর এটা হচ্ছে একটা ফ্ল্যাটের একটা স্থান, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সাইডটা দিয়ে এই যে আমি আর এখানে হচ্ছে সুন্দরভাবে এই জায়গাটাও খুবই সুন্দর, এখানেও অনেক কাশফুল আছে। তো আমি এখন আর কিছু ছবি উঠাই দেবো। তো রেডি? ও ইয়ো ও আমার ক্যামেরা মানে কি রেডি? ইয়েস, গান তো অবশ্যই থাকবে। তো সে এখন খুবই খুশি আছে, সে তার শখ, তার এই যে ফুল লেজ দারুণ লাগছে। তো আগে আমার হেলমেটটা দাও। তোমার এসে প্যান্টে লাগছে। তো আমরা আসছিলাম, ওয়াও আকাশ। সমস্যা হচ্ছে আপনার আমার গাড়িটাতে খুব ধুলো লাগতেছে। তো আমরা এখন দেরি করতে পারবো না। লেটস গো। আবু আসসালামু আলাইকুম, ভালো আছো? হ্যালো, ভালো আছো? নাম কি? জাহিদ হাসান। স্কুলে যাও? আচ্ছা ওই চুল কাটতে আচ্ছা, মানে কি এই ঘর ছাবে। আচ্ছা, এ দিয়ে কি ঘর ছাই? হয় ঘর ছায়, দোকান ছায়। আচ্ছা, গোল পাতা শিখো বল। আচ্ছা, গোল পাতার মতো কাজ করে, তাই না? আচ্ছা, গোল পাতা শিখো মেলা বল। শক্তিশালী, আমি চাইলে অবস্থা দেখো। ও মাই গড, গাড়ির অবস্থা। দেখি